কাশি প্রাত্যহিক জীবনে এমন একটা রোগের নাম যেটা বাচ্চা থেকে বুড়ো সবার হতে পারে। বৃষ্টিতে ভিজলে, ঠান্ডা লেগে গেলে, এমনকি ডাস্ট অ্যালার্জির জন্যও কাশি হতে পারে। কাশি বিভিন্ন ধরনের হয়। কারোর গলা খুসখুসে কাশি হয়, কারোর ভিতরটা ঘড়ঘড় করে। তো আসুন, এই ধরনের কাশির হাত থেকে আমরা কিভাবে রেহাই পাবো, কি করলে আমরা এর থেকে পিছন ছাড়াতে পারবো, আজকের আলোচ্য বিষয় সেটাই। আমি দীপ, বেঙ্গল গাইডে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা নতুন বা প্রথমবার চ্যানেলটি থেকে ভিডিও দেখছেন, তারা প্লিজ এই ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, সবার আগে আরো নতুন ভিডিওর তথ্য পেতে নিচের বেল আইকনটা প্রেস করুন। পুদিনা পাতা। পুদিনা পাতা আমরা অনেক রকমের ভাবে ব্যবহার করে থাকি। তো আসুন দেখে নিই পুদিনা পাতা আমাদেরকে কাশি তাড়াতে কিভাবে সাহায্য করবে। 1 কাপ জল নিন, তার মধ্যে 4 থেকে 5টা পুদিনা পাতা ফেলে দিন। এবার সেই জলটাকে ভালোভাবে ফোটান। দেখবেন সেই জলটা যখন ফুটে অর্ধেক হয়ে গেছে, তার মধ্যে 1 চামচ মধু ফেলে দিন। সেই মধু ফেলা জল যখন ঈষদুষ্ণ হবে, সেই ঈষদুষ্ণ গরম জলটা পান করুন। দেখবেন অনেকটা আরাম পাবেন, কাশি অনেকটা দূরে চলে যাবে। এছাড়াও আপনার বাড়ির আশেপাশে তুলসী পাতা তো আছে, 4-5টা তুলসী পাতা তুলে নিন, তার সঙ্গে একটা আস্ত গোলমরিচ চিবিয়ে খেয়ে নিন। কাশি আপনার থেকে 10 হাত দূরে থাকবে। ঠান্ডা লেগেছে, রাতে শুয়ে আছেন, হঠাৎ করে এত কাশি হচ্ছে, আপনি কি করবেন কি করবেন না কিছুই বুঝতে পারছেন না। এমন একটা সময় যখন আপনি ডাক্তার বদ্যিকেও হয়তো ডাকতে পারবেন না। কি করা উচিত? ঘরোয়া টোটকা আছে, জেনে নিন, আপনার কাজে লাগতে পারে। নাভিতে 2-1 ফোঁটা সর্ষের তেল দিন। এবারে একটা ছোট কাপড়ের টুকরো ভিজিয়ে নাভির ওপরে রেখে দিন। দেখবেন কাশি থেকে অনেকটা আরাম পেয়েছেন। এছাড়াও যখন দেখবেন গলা খুসখুস করছে, এমন কাশি হচ্ছে একটা কথা বলতে গেলেও আপনার প্রবলেম হচ্ছে, কি করা উচিত? গরম দুধে হলুদ গুঁড়ো মিশিয়ে সেই দুধটা খেয়ে নিন। দেখবেন কাশি উধাও হয়ে গেছে। গলা খুসখুস করছে, ঠান্ডা লেগে গেছে, গলাটা কিরম জ্বালা জ্বালা করছে, একটু কাশিও হচ্ছে, কি করা উচিত? জিভের তলায় 1 চিমটে নুন দিয়ে কিছুক্ষণ চুপচাপ শুয়ে পড়ুন, আপনার কাশি উধাও হয়ে যাবে। অফিস থেকে বাড়ি ফিরছেন, বৃষ্টিতে ভিজে গেছেন, গলাটা খুব জ্বালা করছে, সঙ্গে কাশিও আছে, কি করা উচিত? তেজপাতা দিয়ে, আদা দিয়ে একটু লিকার চা ফুটিয়ে খেয়ে নিন। দেখবেন আপনার কাশি উধাও হয়ে গেছে। সব থেকে বড় সমস্যার কারণ এই শীতকালে বা বর্ষাকালে বাচ্চাদের ঠান্ডা লেগে যাওয়া, হঠাৎ করে তাদের সর্দি হয়ে যাওয়া। মা বাবার কাছে সব থেকে বড় চিন্তার বিষয় এটাই হয়ে দাঁড়ায়। আসুন আমরা জেনে নিই, যদি তাদের সর্দি হয় বা কাশি হয়, সেটা থেকে আমরা কিভাবে বাঁচব। ছোট বাচ্চাদের ক্ষেত্রে যখন তাদের কাশি হবে, আপনি আরো একটা টোটকা ইউজ করতে পারেন। রসুন তেল গরম করে ছোট বাচ্চাদের হাতে পায়ে ভালো করে মালিশ করুন, যতক্ষণ না তাদের হাতের তালু গরম হচ্ছে। দেখবেন সর্দি কাশি দুটোই উধাও হয়ে যাবে। আরো একটা আছে টোটকা, যেটা হলো একদম সকালবেলা তুলসী পাতা আর মধু বাচ্চাদেরকে খাইয়ে দিন। দেখবেন সর্দি কাশি তাদের ধারে কাছেও ঘেঁষতে পারবে না। আশা করব এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক উপকার পাবেন। আপনারা যারা এই ভিডিওটি এখন অবধি পুরোপুরি দেখেননি, আমি রিকোয়েস্ট করব আপনারা এই ভিডিওটি পুরোটা দেখুন, তার মাধ্যমে আপনারা অনেক উপকারী পাবেন। যদি আপনাদের সর্দি কাশি চরম পর্যায়ে পৌঁছে যায়, আমি অবশ্যই রেকমেন্ড করব আপনারা ডাক্তারের কাছে যান। আর এই ভিডিওটি কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নমস্কার।